সুপ্রভাত সোমার প্রভাতী চর্চায় সবাইকে স্বাগত। বন্ধুরা, সবাই নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজ আমি কবি জসীমউদ্দীনের কবিতা নিয়ে প্রভাতী চর্চার সূচনা করব। একটু জসীমউদ্দীন সম্পর্কে একটু বলি। জসীমউদ্দীনের জন্ম ফরিদপুরে, বাংলাদেশের গ্রামে তার শৈশব কাটে। পরবর্তীকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দীনেশ সেনের কাছে বাংলার লোকসংস্কৃতি নিয়ে তিনি গবেষণা করেন। এই সময় ওপার বাংলার গ্রামীণ কবিতা ও কাব্যগীতির সঙ্গে তার ঘনিষ্ঠ পরিচয় হয়। তার কবিতায় বাংলার গ্রাম জীবন খুব স্পষ্ট ও সুন্দরভাবে উঠে এসেছে। তিনি যে শুধু গ্রাম বাংলার ছবি এঁকেছেন তাই নয়, বাংলার কাব্যনীতির একেবারে মেঠো সুরটিকে তার কবিতায় তুলে এনেছেন। তিনি যেভাবে শব্দ সাজিয়েছেন, যেভাবে ছন্দ বেঁধেছেন, তাতে তার কবিতায় একেবারে বাংলার গায়ের মাটির গন্ধ পাওয়া যায়। কিন্তু ঘটনার মোচড়ে নাটকীয়তায় তার কবিতা আধুনিক ধারাকে অনুসরণ করেছে। নকশিকাথার মাঠ, রাখালি ধান ক্ষেত তার বিখ্যাত বই, রূপাই। এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখী কালো ভ্রমর কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিচ্ছে নবীন টিনের ছায়া, জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার সায়ন মাসের যেমন তমাল তরু, বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে লাজে লুকায় ভুলিয়ে আলোর খেল, কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি, কালো চোখে তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি, জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদেরই কালো ছেলে সব করেছে জয়, সোনায় যে জন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার, কালোয়ে যে জন আলো বানায় ভুলায় সবার মন, তারই পদ রাজের লাগি লুটায় বৃন্দাবন, সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক, যে কালো তার মাঠেরই ধান যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাঁও, আকড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি, জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসন্ধি বেত যেন ও সকল কাজেই লাগে, বুড়োরা কয় ছেলে নয় ও পাগল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছে হেন, যদিও রূপা নয় কো রূপাই, রূপাই রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সব গা হবে নামে। এবার আমি জসীমউদ্দীনের মাঙনের ছড়া একটু চর্চা করব। শিকে নড়ে তার ওপর পায়রা উড়ে, আয় পায়রা নাম এসে, লাফা বেগুনটা ধর হেসে, লাফা বেগুন না দুটো মূল্য, ধান বের কর কুলো কুলো, যে দিবে কুলোর আগে তারে খাবে জংলা বাগে, যে দিবে ভরা কাঠ তার হবে সাত বেটা, সাত বেটা আঠার নাতি, বুড়োর কাঁধে ধবল ছাতি, ধবল ছাতি আনরে সোনা বান্ধা থামরে, সোনার না রূপার বালা, ঘরখানা বর দেখতে ভালা, ঘরখানা বর আটুনি, গিন্নি বড় কাটুনি, কেন গিন্নি বিরস মন, আমায় দেবে কত ধন, দাও ধন চলিয়া যাই, আর বাড়িতে পেতে চাই আর বাড়ি মুথুরাপুর, আসতে যেতে সমুদ্র। এই দুটি কবিতা জসীমউদ্দীনের ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ছন্দ কবিতার। খুব ভালো লাগলো চর্চা করতে বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে শুনে।
সবাই খুব ভালো থেকো, আনন্দ করো, জীবনে অনেক আনন্দ আছে, আনন্দ কুড়িয়ে নাও, সবাই আনন্দ পাও, আনন্দ করো, ভগবানকে সবাই পাশে রেখে সব কাজকর্ম করো, ভালো থেকো বন্ধুরা। আজ তবে আসি।